হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আরজেডি স্মার্ট টেক। তো আজকে একটি কিচেন অ্যাপ্লিয়েন্সের একটি ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এটা ব্র্যান্ডটা হচ্ছে হামকো কুকওয়্যার। তো হামকো ব্র্যান্ড। তো এটি হচ্ছে হামকো ব্র্যান্ডের সবচেয়ে লেটেস্ট মিক্সার গ্রাইন্ডার। দেখতে পাচ্ছেন 3-in-1। তো এটা 3টি জার থাকবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই মোটর। আপনারা সকলেই জানেন, যারা ব্যবহার করে থাকেন সকলেই জানেন যে মোটর যদি ভালো না হয় তাহলে আপনারা আর কি সার্ভিসটা ভালো পাবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে 5 ইয়ার্স মোটর ওয়ারেন্টি দেওয়া আছে, মোটর ওয়ারেন্টি, এবং 24 মান্থ অর্থাৎ 1 বছর 1 ইয়ার প্রোডাক্ট ওয়ারেন্টি। তো 100% দেখতে পাচ্ছেন মোটরটি হচ্ছে 100% কপার মোটর। তো যার কারণে এটার হলো বিশেষত্ব এই মডেলটির। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লাসিক এইচসি 850 অর্থাৎ 850। এর পাওয়ারটি হচ্ছে 850 হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন টুইন লক মেকানিজম, অর্থাৎ আপনাদের যে জারটি আছে জারটির উপরটা লক থাকবে। তো আপনারা হয়তোবা জেনে থাকবেন যে অন্য কিছু গ্রাইন্ডার আছে, তো সেখানে আপনাদের জারের উপরের বাটিটা এদিকে ধরে রাখতে হয়, তো এটাতে ধরে রাখা লাগবে না। এরপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, আমি এখনও প্রোডাক্টটি আনপ্যাক করি নাই, তো আমি চাচ্ছি আপনাদের সামনে আনপ্যাক করব। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা হচ্ছে 3 সুপারিয়র স্টেনলেস স্টিল জার মেড ফ্রম হাই গ্রেড স্টেনলেস স্টিল। তো এই জারটি হবে হাই গ্রেডের স্টেনলেস স্টিল দ্বারা তৈরিকৃত। এবং এখানে দেখতে পাচ্ছেন লং লাস্টিং ইউনিক ডিজাইন ব্লেড মেড ফ্রম 316 ডাবল এস ফর বেস্ট গ্রাইন্ডিং রেজাল্ট। আপনার যে এই ব্লেডটি আছে, ব্লেডটি হচ্ছে আপনাদের 316 ডাবল এসের ব্লেড। তো এখানে দুটা থাকবে এবং দুটাই হয়ে যাবে চারটির কাজ করবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে পাওয়ারফুল জাম্বু কপার মোটর। তো আপনারা জেনে থাকবেন যে মোটরটি 100% পিওর কপার দিয়ে তৈরি, সেই মোটরটি অনেক লং লাস্টিং হয়, লংজিভিটি থাকে, হাই স্পিড ক্যাপাসিটি, ইলেকট্রিক পাওয়ার সেভার কপার কয়েল, এবং আপনার পাওয়ারটা সেভিং করবে। আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের এই গ্রাইন্ডারে আপনাদের ইন্টেলিজেন্ট ওভারলোড প্রোটেক্টর দেওয়া থাকবে। আপনারাও আপনাদের ব্লেন্ডার যদি থাকে নিচে হয়তোবা দেখে থাকতে পারেন, কিছু ব্লেন্ডারে হয়তোবা নাও থাকতে পারে, তবে এটা হলো সেফটি, মোটরের জন্য সেফটি। ইন্টেলিজেন্ট ওভারলোড প্রোটেক্টর, বুল্ট ইন ওভারলোড প্রোটেক্টর ফর মোটর সেফটি, আপনাদের মোটরটাকে সুরক্ষিত রাখবে। তো আপনাদের মোটরটাকে সুরক্ষিত রাখবে এই প্রোটেক্টরটি। তো চলুন এটাকে এখন আমি ওপেন করব আপনাদের সামনেই। এখানে আরও দেওয়া আছে স্পেসিফিকেশন, আইটেম নেম, মিক্সার গ্রাইন্ডার, আইটেম মডেলটি হচ্ছে এইচসি 850, রেটেড পাওয়ার 850 ওয়াট, রেটেড ভোল্টেজ 230 ভোল্ট, 50 হার্জ। এখানে নিট কন্টেন্টে দেওয়া আছে, তো আপনারা এই ডেসক্রিপশনগুলো পড়ে নেবেন। মোটর ইউনিট 1 লিকুইডাইজিং জার 1.5 লিটার অর্থাৎ 1.5 লিটার, ড্রাই অথবা ওয়েট গ্রাইন্ডিং জার 1 লিটার। দেখতে পাচ্ছেন চাটনি জার 500 ml অর্থাৎ 500 মিলি, এবং ইন্টারশন ম্যানুয়াল অ্যান্ড ওয়ারেন্টি বুক আপনাদের ভিতরে দেওয়া থাকবে। তো এখন আমি এটাকে আনপ্যাক করব।
তো আপনাদের গ্রাইন্ডারটি প্রথমে এমনভাবেই থাকবে, দেখতে পাচ্ছেন। তো এটি হচ্ছে গ্রাইন্ডারটি এমন দেখতে হবে, বেশ সুন্দর। এবং প্রথমে যেটা বলছিলাম যে আপনাদের মোটরকে সেফটি করবে, এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা আপনাদের প্রোটেক্টর থাকবে, ওভারহিট প্রোটেক্টর। আপনাদের বিদ্যুৎ যদি ওঠানামা করে, হঠাৎ করে পাওয়ার বেশি থাকে বিদ্যুতের, অথবা লো পাওয়ার যদি থাকে, তখন হয়তো বা আপনাদের মোটরটি নষ্ট হয়ে যেতে পারে। তো এরকম ইন্টেলিজেন্ট যদি পাওয়ার প্রোটেক্টর থাকে, তো আপনারা আপনাদের মোটরটি খুব সহজেই ওভার ভোল্টেজ থেকে অথবা লো ভোল্টেজ থেকে বেঁচে যাবে এবং মোটরটি সুরক্ষিত থাকবে। তো অবশ্যই আপনারা গ্রাইন্ডার বা ব্লেন্ডার নিলে এই পাওয়ার প্রোটেক্টর সুইচ সহকারে নেবেন। ওইখানে গায়ে লেখাই আছে, দেখতে পাচ্ছেন 850 ওয়াটের। তো এটা এখানে রাখলাম। তো এখন আমি জারগুলো দেখাবো। তো পাশেই জারের প্যাকেটটি এখন আমি ওপেন করব। তো দেখতে পাচ্ছেন এটা হলো সবচেয়ে বড় 1.5 লিটারের একটি জার। এবং প্রথমে যেটা বলছিলাম, এই জারের ক্যাপ লক সিস্টেম থাকবে, আপনাদেরকে ঠেসে ধরে রাখা লাগবে না। এবং স্টিলটি অনেক প্রিমিয়াম কোয়ালিটির। তো জারের মাথাটুকু এখানে একটু হোল আছে, আপনারা চাইলে এখান থেকে খুব সহজেই জুস তৈরি করার সময় চাইলেই পানি দিয়ে নিতে পারেন। তো এটা মূলত জুস করার জন্য, আপনারা চাইলে অনেক কিছু দিতে পারেন, তবে এটা মূলত জুস করার জন্য, নরম জাতীয় কোনো কিছু আপনাদের পেস্ট করার জন্য এটা ব্যবহৃত হয়। এবং দেখতে পাচ্ছেন এগুলো হলো লক সিস্টেম। আপনাদেরকে এইভাবে ঠেসে ধরে রাখা লাগবে না, আপনারা চাইলেই এখানে লক করে দিয়ে রাখতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ব্লেডগুলো অনেক মোটা, এর থিকনেসগুলো অনেক মজবুত। এবং এখানে মূলত 6টি কাঠা রয়েছে, 6টি ব্লেড রয়েছে, দেখতে পাচ্ছেন 1টি 2টি 3টি 4টি এবং নিচে 2টি, এই যে নিচে দেখা যাচ্ছে 2টি, মোট 6টি ব্লেড। তো এটা আমি রাখবো এখন। এরপর জারের মধ্যে তো দেখতে পাচ্ছেন এটা মিডিয়াম জার, এবং এর ভিতরে আরেকটি ছোট রয়েছে, দেখতে পাচ্ছেন ছোট জার। তো মোট হলো 3টি জার। তো মিডিয়ামটি দেখাচ্ছি, এটা হচ্ছে 1 লিটারের। মিডিয়াম জারটি হচ্ছে 1 লিটারের। তো এখানে ব্লেডের সংখ্যা আপনার 2টি ব্লেড রয়েছে, একটি ব্লেডেই যেটা পাখা সহকারে আর কি 2টি ধরলাম আমি। তো এর থিকনেসটা অনেক হেভি, মোটামুটি ভালো মানের ব্লেড দেওয়া আছে। এবং জারটি এটা প্রিমিয়াম স্টিল। এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হার্ডি কোয়ালিটির আপনার কাঠা, মোটরের সঙ্গে যেটা লেগে থাকবে। এবং হাতলটাও দেখতে প্রিমিয়াম সুন্দর। তো মোটামুটি সুন্দর, ভালো। এবং আমি প্রাইসটি বলে দেব ভিডিওর শেষে। দেখালাম। এবং সবচেয়ে ছোট জারটি হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 500 মিলির জার। তো আপনারা চাইলেই খুব সহজে মশলা বা যে কোনো ধনিয়া বা যে কোনো জিনিস আপনি গুঁড়ো করতে পারেন, যে কোনো শক্ত জিনিস আপনি সহজে এখানে গুঁড়ো করে নিতে পারবেন। তো লকটি এইভাবে আপনাদেরকে ঘুরে নিয়ে খুলতে হবে। তো দেখতে পাচ্ছেন এই ব্লেডটি একটু বেশ বড়, এখানে আপনারা যে কোনো ধরনের শক্ত জিনিস আপনি গুঁড়া করতে পারেন, যেমন ভুট্টা, চালের গুঁড়া, আদা, রসুন, যে কোনো জিনিস এখানে খুব সহজে পেস্ট করে নিতে পারবেন। তো এটি হচ্ছে 500 মিলের। তো এই ছিল আমার আজকের ভিডিও। আর আশা করি প্রোডাক্টটা অনেক ভালো হবে, আপনারা চাইলে নিতে পারেন। এবং এটার দামটি হচ্ছে
আমার কাছ থেকে আপনাদের কাছ থেকে হয়তো যে কোনো সময় বর্তমানে যেহেতু ডলারের দাম ওঠানামা করে, আপনারা যে কোনো সময় এটাকে বিভিন্ন রেটে দেখতে পারেন। তো আমার এখানে প্রাইসটি পড়েছে হলো 4200, অর্থাৎ 4200 টাকা পড়েছে। তো আপনারা হয়তো বা কথা বলে কমেও নিতে পারেন, অথবা কখনো এই দামটি মূলত আর কি সবসময় সেম থাকবে না, এই দামটি ওঠানামা করতে পারে। তো অবশ্যই আপনারা কথা বলে নিতে পারেন, আর আশা করি প্রোডাক্টটা আপনাদের জন্য অনেক ভালো হবে। তো আমি এটা একটু পাওয়ার অন করে দেখাবো, হ্যাঁ, আপনাদের সাউন্ডটি শোনাবো এবং কোয়ালিটিটা হয়তো বা আপনারা সাউন্ডের মাধ্যমে কিছু হলেও বুঝতে পারবেন। তো আমি এটা এখন দেখাবো। তো প্রথমে আমি লাইনটি লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি এখন পাওয়ারের লাইনটি লাগাই নিলাম, এখান থেকে সকেটে লাগাই নিলাম। এরপর দেখতে পাচ্ছেন গ্রিন্ডার, এটা হচ্ছে গ্রিন্ডার। এই গ্রিন্ডারে আপনারা মানে দ্বিতীয় নম্বর মগে, যেটা 1 লিটার, এখানে আপনারা শক্ত যে কোনো জিনিস গুঁড়া করতে পারবেন। আপনাদের এই চালের গুঁড়া, ভুট্টা, তারপর মশলা জাতীয় শক্ত দানাদার জাতীয় জিনিসগুলো এই সেকেন্ড মানে এটার নাম হচ্ছে গ্রিন্ডার, এখানে আপনারা গুঁড়ো করে নিতে পারবেন। এবং এই সবচেয়ে বড় এটা হচ্ছে জগ, আপনারা এখানে কখনোই শক্ত জিনিস দিবেন না। এইটা শুধুমাত্র আপনাদের নরম জাতীয়, যেমন জুস করার জন্য আর কি, যে সকল ফলমূল ব্যবহার করা হয়, এবং কিছু পানীয় ব্যবহার করতে পারবেন, যেটা আমি আগেই বলে দিচ্ছি। এটা হচ্ছে জগ, আর এটা হচ্ছে তো শুনলে এটা হচ্ছে গ্লিন্ডার, আর এটা হচ্ছে আপনাদের চাটনি, সবচেয়ে ছোট যেটা 500 মিলি আর কি। এটা হচ্ছে চাটনি, এখানেও আপনারা ওই সেম জিনিস, ওই শক্ত জাতীয় জিনিসও গুঁড়ো করতে পারবেন, বাট এটা মূলত আদা, রসুন, এই টাইপের, পেঁয়াজ, এই টাইপের জিনিস আপনারা মিক্সড অথবা চাটনি করতে পারেন, অথবা যে কোনো আচার তৈরি করতে পারেন। তো আপনাদের এক কথা মনে রাখতে হবে, এই জগে আপনারা কখনোই শক্ত জাতীয় জিনিস দিবেন না, এটা শুধুমাত্র জুসের জন্য। তো আমি এখন এটার নাম হচ্ছে গ্রিন্ডার, যেটা হচ্ছে 1 লিটারের। ওই গ্রিন্ডারে আমি এখন রসুন গুঁড়ো করে দেখাবো, শুটমরিচ গুঁড়ো করে দেখাবো। তো প্রথমে আমি এটা লাগিয়ে নেব, আর লাগানোর সময় আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, এই যে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের এই যে কার্ভ জিনিস, ফ্যানের মতো দেখতে, তো এটার সঙ্গে এটা আপনাদেরকে অ্যাডজাস্ট করে লাগাতে হবে। অবশ্যই সাবধানে লাগাবেন, বেশি জোরে চাপ দিবেন না, না হলে ভেঙে যেতে পারে। তো আমি এটা এখন লাগিয়ে নেব আস্তে করে। তো ওটা এখন দেখতে পাচ্ছেন লক হয়ে গেছে। এরপর আপনাদেরকে এটা খুলতে হবে। আমি শুকনা মরিচ দিয়ে নিলাম। তো শুটমরিচ দিয়ে নিলাম, এখন আমি এটা লক করে দেব। তো এটার সুবিধাটা হচ্ছে আপনারা এখানে চাইলেই জারের ক্যাপটা লক করে নিতে পারবেন। তো লক করার জন্য আপনাদেরকে অবশ্যই চারিদিকটা ভালো করে এই রাবারটা ভিতরে দিতে হবে, তারপর এটাকে একটু ঘুরিয়ে দিলে এটা লক হয়ে যাবে। তো নতুন অবস্থায় একটু হার্ড থাকবে জিনিসটা। তো এরপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অল্প কিছুক্ষণ আপনারা যদি বাম দিকে যদি একটু সরে নেন, তাহলে এটা আপনাদের ইচ্ছা মতো ওপেন এবং অফ করতে পারবেন। আর এদিকে হলো পাওয়ার 1 2 3 হবে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা এখন চালু করতেছি। তো আমি 2 একবার এটা ওপেন অন করে নিব। দেখতে পাচ্ছেন আমি
ইচ্ছা মতো আমি এটা গুঁড়ো করে নিতে পারতেছি এবং আমি একে দিয়ে দেবো, এদিকে এক থাকবে। তো দেখতে পাচ্ছেন, এখন আমি এটা ওপেন করব, দেখি কেমন গুঁড়া হলো। তো এটা ওপেন করার আগে অবশ্যই আমাদেরকে লাইনটি খুলে নিতে হবে। তো আমি অবশ্যই কারেন্টের লাইনটি এটা খুলে নেব, এটা সেফটির জন্য। তারপর আমি এটাকে ওপেন করব। তো দেখতে পাচ্ছেন একদম পুরোপুরি গুঁড়া হয়ে গেছে। হাতে নিয়ে আমি একটু দেখাবো, একদম পেস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি তো মানে আপনাদেরকে দেখানোর জন্য অল্প সময় ধরে এটা গুঁড়া করলাম, আরও যদি আমি এটা চালু করে রেখে একদম পেস্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অথবা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দামটা তো আমি বলিয়ে দিয়েছি। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।